এটা 90 টাকা দাম, এটা 70 টাকায় দিয়ে দেবে। হ্যালো মাই বিউটিফুল পিপল, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমাদের দীঘায় কিন্তু সেকেন্ড নাইট। তো আজকে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি সবাই রেডি হয়ে ওল্ড দীঘাতে, ওল্ড দীঘার কিন্তু সৌন্দর্য উপভোগ করতে। তো তোমাদের আজকে আমি ওল্ড দীঘায় যা যা আছে সমস্ত দোকান, জিনিসপত্র এবং সমুদ্র সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। আমি কিন্তু নিউ দীঘাতে থেকে মানে আমাদের যেখানে হোটেল ছিল সেখান থেকে কিন্তু ওল্ড দীঘাতে এসেছি মাত্র 20 টাকা ভাড়াতে। আমাদের কিন্তু সব কিছুতে আমি বার্গেনিং করেছি, এবার তোমরা অবশ্যই বার্গেনিং করবে। আচ্ছা, এখানে দেখো ওল্ড দীঘাতে ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাচ্চাদের রাইডিংয়ের জন্য গাড়ি। এগুলোতেও কিন্তু তোমরা অবশ্যই বার্গেনিং করবে। তার আগে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই সমুদ্রের ভয়ঙ্কর সৌন্দর্য। দেখো কি যে ভালো লাগছে এই সমুদ্রের পাড়ে এখানে বসে, মানে যেন সারাটা জীবন এখানে বসে থাকি। এত ভালো লাগছে দেখতে, সমুদ্রের যে ঢেউগুলো উঠে আসছে আর ধাক্কা খাচ্ছে জলের, মানে সত্যি মন প্রাণ ছুঁয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ সমুদ্রের পাড়ে বসে থাকার পর আমি চলে আসলাম পাশেই যে মার্কেটগুলো থাকে সেখানে তোমাদেরকে দেখাতে। দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের আইটেমস আছে আর বিভিন্ন রকমের জিনিস বিভিন্ন রকম দাম, 10 টাকা 20 টাকা 30 টাকা। এগুলো কিন্তু বার্গেনিং করলে চলে না, কারণ ওরা অনেকটাই কম প্রাইস বলে, 20-30 টাকা, এর থেকে বার্গেনিং আর দেয় না। তারপরে দেখো এখানে ঘর সাজানোর অনেক জিনিসপত্র আছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই বার্গেনিং করবে। আর এখানে কিন্তু অনেক মিষ্টির জিনিস আছে, মানে তোমরা যেটা পছন্দ করো, কাজু বরফি, অনেক খাবারগুলো রয়েছে সেখানে, এগুলো কিন্তু তোমরা দেখতে পারো, এগুলো কিন্তু বার্গেনিং করতে পারবো। আর এখানে যে বেতের জিনিসগুলো রয়েছে, ঝুড়ি, এগুলো অবশ্যই আমি তোমাদেরকে বারবার বলছি অবশ্যই তোমরা বার্গেনিং করবে, বার্গেনিং মাস্ট। কারণ ওখানে আমি আগের ভিডিওতেও বলেছিলাম আমি 180 টাকার সানগ্লাস শুধু 80 টাকায় কিনে এনেছি। তাহলে ভাবো ওরা কীরকম দামে রেঞ্জ রাখে, কতটা লাভ করে। আর এখানে যারা তোমরা শাখাটা জানো না, আমি তোমাদের বলে রাখি, স্থানীয় দোকান ছাড়া তোমরা প্লিজ শাখা কিনো না, কারণ এখানে কিন্তু বেশিরভাগই জোড়া শাখা, হয়তো দাম কম কিন্তু জোড়া শাখা নিয়ে লাভ নেই, 2 দিন পরে 3 দিনের দিনই বেড়ে যাবে। তারপরে দেখো এখানে শঙ্খ, তারপরে কড়ির বিভিন্ন রকম আইটেমস আছে, তোমরা কিন্তু দেখতে পারো। আর এই সিঁদুর কৌটোগুলো মাত্র 20 টাকা, এগুলো কিন্তু বেশ ভালো, মানে তোমরা একটু ঘুরবে ঠুরবে। তো অনেকক্ষণ ঘোরাটোরার পর মনে হলো যে না এবার কিছু একটা খাওয়া দরকার। তো এবার আমরা চলে এসেছি গোলা খেতে। তো অনেক ছোটোবেলায় স্কুলে যখন যেতাম তার পাশে কিন্তু এরকম কাকু বসতো গোলা নিয়ে। তো এটা হচ্ছে ছোটোবেলার স্মৃতি, ওখানে গিয়ে মনে হলো না অনেক দিন খাই না, এবার আমাদের খেতে হবে। তো আমরাও ফটাফট অর্ডার দিয়ে দিলাম 5খানা গোলার জন্য। তো সবাই খায়নি, এর জন্য 5টা গোলা নেওয়া হয়েছে। দেখো কাকু কি সুন্দর করে বানিয়ে দিয়েছে গোলাটা, তারপরে আমরা সবাই কিন্তু খেয়ে নিয়েছি গোলাটা। দারুণ ছিল কাকুর গোলাটা বানানোর, অনেক দিন পর যখন খেলাম তখন বেশ ভালো লাগছিল। গোলাটা খেতে খেতে আমরা কিন্তু সমুদ্রের পাড় দিয়ে হাঁটলাম, আর বিভিন্ন রকম স্টল রয়েছে সেখানে কিন্তু গেছিলাম। এখান থেকে দেখো আমি একটা জিনিস দেখিয়েছি, আমি তোমাদেরকে এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমি দীঘা থেকে কি কি কিনেছি আর এগুলোর রেঞ্জ কত, আমি কিন্তু সব দেখিয়ে দেবো। আর আমি দীঘা থেকে একটা শঙ্খও কিনেছি, সেটা কিন্তু স্থানীয় দোকান থেকে কিনেছিলাম, আর সেটা নিউ দীঘার একটা স্থানীয় দোকান থেকে আমি কিন্তু শঙ্খটা কিনেছি। তারপরে দেখো কি ভালো লাগছে এখানকার, মানে ওয়েদারটা এত ভালো, কিন্তু আবহাওয়াটা কিন্তু নোনতা, মানে হাওয়াটাও যেটা আসবে মানে গা হাত পা যেন মনে হচ্ছে নুনে কিচকিচ কিচকিচ করছে। যাই হোক, এটা একটা আলাদা উপভোগ, এটা সত্যি একটা আলাদা রকমের। তো আমি এখান থেকে হাঁটছিলাম আর সবাই ভিডিও করছিল। তো আমি ভাবলাম দেখো তোমাদেরকে আমি আইফেল টাওয়ার দেখাই, না না এটা তো আইফেল টাওয়ার না। তো বেশ দেখালাম, মজা হলো, আমারও খুব ভালো লাগলো। আমি ভাবলাম এখানে একটু ছবি তুলবো, কিন্তু এখানে এত লোকের ভিড়ে আমরা থাক না যাওয়াটাই বেটার। আরে ঝুলানো আছে আয়নাগুলো কিরকম দাম? এগুলো এগুলো রেট আছে 80 টাকা, 60 টাকা লাগবে একটা, 90 টাকা এগুলো 70 টাকা লাগবে। গোলটা দেখি একটু। দাদা ওই আরে এগুলো কি কেটে কেটে করা? পরিষ্কার না, পরিষ্কার সমুদ্রে জল উঠছে তো না জল না উঠছে আন্দোলন করে রনি জল উঠছে না। দেখাই দাদা
তুমি কাউকে গিফট করতে চাও কিছু? এটা 90 টাকা দাম, এটা 70 টাকায় দিয়ে দেবো। এরপরে কিন্তু আমি একটা ব্যাগের দোকানে চলে গেছিলাম, আর এই কাকুটা এই ব্যাগটার দাম কিন্তু 120 টাকা করে বলেছিল, আর আমি দুটো ব্যাগ নিয়েছিলাম। আমি বার্গেনিং করে, তোমরাও শুনলে হয়তো হাসবে, আমি দুটো ব্যাগ 150 টাকায় কিন্তু নিয়েছি। দিস ইজ বিজনেস। বার্গেনিং এইভাবে করতে হয়। তো তারপরে আমি কিন্তু এক দোকানে ঢুকলাম, আইসক্রিম স্টলে আইসক্রিম খেলাম। আমার আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। আর আইসক্রিম খাওয়ার পরে কিন্তু আমি চলে গেছিলাম আরেকটা স্টলে। সেখানে আমি কিভাবে দামাদামি করেছি সেটা একটু তোমরা দেখো। না না, ওইখানেই তো 140 টাকা করে বলছি। 130 টাকা হবে? লাল কালারই আছে আর নেই। এই দোকানটাতে কিন্তু ভীষণ ভীষণ দাম, মানে উনি মোটেও একটা দামও কমাচ্ছিল না, আর যেই রেট সেই রেটেই নিতে হবে, ফিক্স রেট ছিল ওনার দোকানে। তো মোটামুটি কোনো রকম করে আমরা তাও দামাদামি করে একটা ঝুড়ি নিয়েছিলাম, আর কিছুই নেওয়া হয়নি এখান থেকে। আর নেওয়ার পরে আমরা, এটা কিন্তু আমাদের লাস্ট স্টল ছিল, তারপর কিছু ছবি টবি তুললাম, তুলে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। ওল্ডের গিটার আছে নাকি?